হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে কাজ শিখব যে একটি কিবোর্ডের মধ্যে কিভাবে হাত বসায় টাইপিং করতে হয়। তো এই কিবোর্ডের মধ্যে হাত বসানোর আগে আমাদের জেনে নিতে হবে আমাদের কোন জায়গাতে হাত বসাতে হয়। তে আমরা কিবোর্ডের মধ্যে এই দুইটি আঙ্গুল দেখতে পাচ্ছি। এই দুইটি আঙ্গুল কিবোর্ডের দুইটি মাস্টার কি আছে, সেই মাস্টার কি এর মধ্যে এই দুইটি আঙ্গুল প্রেস করব। তো আমাদের আগে জানতে হবে যে কিবোর্ডের মাস্টার কি কোন দুটো। কিবোর্ডের মাস্টার কি হচ্ছে এফ এবং জে। এই দুইটি কেন মাস্টার কি হইলো, কেননা এখানে আপনারা হাত দিলে দেখতে পাবেন যে জে এবং এফ এর মধ্যে দুইটি আংঠা আছে, ছোট্ট করে একটু বিট আছে, একটু উঁচু জায়গা আছে, সেই জায়গাতে হাত দিলে আমরা বুঝতে পারবো। এই দুইটাকে কিবোর্ডের মাস্টার কি বলা হয়। তো এই দুইটা কি আমরা কোন আঙ্গুল বসাবো, আমাদের যে এই দুইটি আঙ্গুল দেখতে পাচ্ছি, এই চারটি করে 8টি আঙ্গুল বসবে। আমাদের এই দুইটি আঙ্গুল ওই দুইটি অক্ষরের উপরে বসবে, এফ এবং জে। এরপরে দুইটি, তারপরের দুইটিতে, তারপরের দুইটি, তারপরের দুইটিতে, তারপরের দুইটি, তারপরের দুইটিতে। কিন্তু আমরা এখানে বসাই দিলাম। পরে যদি আমি ভাবি যে ভাই কে অক্ষরটি কোথায়, কে অক্ষরটি কোথায়, আমরা কিন্তু খুঁজে পাবো না, কেননা কে আমাদের হাতের নিচে আছে। যার কারণে আমরা প্রথমত এই কিবোর্ডের অক্ষরগুলোকে আগে চিনে নেব যে কোনটা অক্ষর কোথায় আছে। বিশেষ করে নিচের লাইনে যে অক্ষরগুলো আছে, এই অক্ষরগুলো আমরা কিন্তু প্রত্যেকটাই চিনে নেব। কেননা আমরা যদি অক্ষরগুলো না চিনি তাহলে কিন্তু আমরা হাত বসার পরে অক্ষরগুলো খুঁজে পাবো না। যার কারণে 2 থেকে 3 দিন আমরা প্রথমত এই অক্ষরগুলো চিনে নিব, যাতে অতি দ্রুত আমরা বলতে পারি যে কোনটা অক্ষর কোথায় আছে। যদি ডাব্লু বলা হয়, এস বলা হয়, ভি বলা হয়, জেড বলা হয়, সাথে সাথে যেন আমরা বলতে পারি এই অক্ষরটা এই দিকে আছে, নিচে আছে, উপরে আছে, আমরা বিস্তারিত যাতে বলতে পারি। এরপরে যখন আমরা এই অক্ষরগুলো সম্বন্ধে বিস্তারিত ধারণা পাবো, তখন আমরা আঙ্গুল বসাই, হাত বসাই টাইপিং করা শুরু করব। এখন আমরা এখানে হাত বসাবো। আমাদের এফ হচ্ছে মাস্টার কি, জে হচ্ছে মাস্টার কি। আমাদের এই 4টা আঙ্গুল বসবে এ, এস, ডি, এফ। জি এই আঙ্গুলের জন্য এ অক্ষরটি ফাঁকা, জি ফাঁকা থাকবে, এবং এই মাস্টার কি এর জন্য এই পাশের এটা আঙ্গুল ফাঁকা থাকবে। জেতে বসার পরে কে, এল, কলন। এখন এখানে যে আমরা হাত বসাইলাম, প্রথমত কিন্তু আমরা এক্সপার্ট যারা লিখতে পারে তাদের মতো হাত উঠায় লেখার চেষ্টা করব না। আমরা প্রথমত আস্তে আস্তে টাইপিং করব। কেননা আমরা যদি একটা আঙ্গুল নিয়ে যাই, আমি যেমন একটা আঙ্গুল নিয়ে যাচ্ছি, আমার একটা যাচ্ছে, কিন্তু এই আঙ্গুল এবং এই আঙ্গুলের সাথে কিন্তু এই আঙ্গুলের একটা সম্পর্ক আছে। যার কারণে আমরা যখন এটা আঙ্গুল নিয়ে যাব, তখন কিন্তু আমাদের সবগুলো আঙ্গুল চলে যাবে। প্রথমত এইরকম প্রত্যেকেরই হয়। তো আমরা প্রথমত কি করব, একটা আঙ্গুল যাবে, ওইটা আসবে, আরেকটা যাবে, আরেকটা আসবে, এভাবে আমরা প্রথমত আস্তে আস্তে টাইপিং করব। তো আমরা এখন শিখবো যে কোন আঙ্গুল দিয়ে কতগুলো অক্ষর এবং কি কি অক্ষর টাইপ করতে হবে। তা আমি হাতটা বসাই নেই, এ, এস, ডি, এফ, কলন, এল, কে, জে, যে পর্যন্ত আসছে, এফ পর্যন্ত আসছে, এই দুইটা মাস্টার কি। আমরা এখন দেখব এই এ এর মধ্যে যে কনিষ্ঠ আঙ্গুলটি আছে, এই আঙ্গুলটি কোন কোন অক্ষর টাইপিং করবে। এটা যাবে কিউ এর মধ্যে, এ এর মধ্যে এবং জেড। আমরা কিউ, এ, জেড এইভাবে আমাদের আঙ্গুলটি ঘুরবে। এই আঙ্গুলটি দিয়ে কোন কোন অক্ষর টাইপ করব, এটি দিয়ে মূলত ডাব্লু এবং এস এই দুইটি অক্ষর শুধুমাত্র টাইপ করব। এই আঙ্গুলটি দিয়ে 3টি অক্ষর ই, ডি এবং এক্স
এক্স যখন চাপ দেব তখন আমাদের এই আঙ্গুলটা উঠে আসবে, ই ডি এবং এক্স, এইভাবে আমাদের হাতটা ঘুরবে। এটা আঙ্গুলের জন্য আমরা জানি এটা ফাঁকা আছে, এটা আঙ্গুল যাবে এখানে, এই লাইন এবং এই লাইন, এটা আঙ্গুল এই 7টি অক্ষর কভার করবে, এই সি আর এফ ভি টি জি বি, এই 7টি অক্ষর 7টি কি এই আঙ্গুলটি কভার করবে। এই আঙ্গুলটি কোন কোন কি এর মধ্যে যাবে, এটার জন্য এটা ফাঁকা আছে আমরা জানি, এটা যাবে এই লাইন এবং এই লাইন, কি কি অক্ষর, অই এইচ এন এম জে ইউ, এই দুইটা লাইন। এই আঙ্গুলটি কত কত অক্ষরে যাবে, এটা যাবে শুধুমাত্র আই এবং কে, এই দুইটা অক্ষরে। এটা যাবে কোথায়, এটা যাবে ও এল এবং কমা, যখন এটা নিচের দিকে আসবে তখন এই আঙ্গুলটা উঠে যাবে, ও এল এবং কমা, এই দিক দিয়ে হাতটি ড্র্যাগ করবে। এটা আঙ্গুল কোথায় যাবে, এটা যাবে পি কলন এবং ফুল স্টপ, পি কলন ফুল স্টপ, এভাবে আমাদের হাতটা ড্র্যাগ করবে। যদি আমাদের লিখতে লিখতে কোনো কিছু বেশি হয়ে যায় তাহলে আমাদের এটা যাবে ব্যাক স্পেসের মধ্যে, এরপরে এটা যাবে ইন্টারের মধ্যে। এই হাতের যদি আমরা বড় হাতের লিখতে চাই তাহলে এই শিফট চাপে ধরে আমরা এগুলা বড় হাতের টাইপ করতে পারি। এরপরে এই হাতের যদি আমরা বড় হাতের টাইপ করতে চাই তাহলে এই শিফট চাপে ধরে এগুলা বড় হাতের টাইপ করতে পারি। এখন আমি আর এই দুইটা বুড়ো আঙ্গুল দিয়ে এই স্পেস বার চাপ দেব। আমরা যদি মনে করি যে উপরের যে নাম্বারিং কিগুলো আছে সেগুলো যদি আমরা টাইপ করতে চাই তাহলে ঠিক একইভাবে এটা যেটা কিউ পর্যন্ত যাচ্ছে সেটা অন দিবে, যেটা এই ডাব্লিউ পর্যন্ত যাচ্ছে এটা 2 দিবে, যেটা ই পর্যন্ত যাচ্ছে এটা 3 দিবে, যেটা আর এ যাচ্ছে এটা 4 দিবে, যেটা আর এ যাচ্ছে এটা 5 দিবে, যেটা টি এর মধ্যে যাচ্ছে এটা 6 দিবে, এই পর্যন্ত। আর এটা হচ্ছে যে ওয়াই পর্যন্ত যাচ্ছে 7 8, এটা দিবে 9, এটা হচ্ছে আমাদের 0, এটা যাবে মাইনাসে ইকুয়ালে, এইভাবে। তা আমরা মূলত শিখলাম যে হাত কিভাবে বসাতে হয় এবং কোনটা আঙ্গুল দিয়ে কি কি অক্ষর টাইপ করব। এখন আমি মনিটরের মধ্যে আপনাদের টাইপ করে দেখাই, আবার বসায় দেখাচ্ছি, এ এস ডি এফ কলন এল কে জে, আমাদের জে এবং এফ এই দুইটা মাস্টার কি এর মধ্যে চলে আসছে। এই মাস্টার কি একে হেল্প করবে, এই মাস্টার কি একে হেল্প করবে। আমাদের এই কনিষ্ঠ আঙ্গুল, বাম হাতের এই কনিষ্ঠ আঙ্গুল কোন কোন অক্ষর চাপ দিবে, আমরা টাইপ করতেছি যে কিউ এ জেড, এই 3টি আঙ্গুল। এরপর আমরা স্পেস দিলাম, এটা যাবে কোথায়, এটা যাবে ডাব্লিউ এবং এস, এই 2টি অক্ষর প্রেস করবে। এরপরে এই মধ্যমা আঙ্গুল কোথায় যাবে, ই ডি এবং এক্স, এক্স যখন ক্লিক করবে এটা আঙ্গুল উঠে যাবে, এইভাবে আসবে এক্স, আমরা স্পেস দিলাম। এটা যাবে কোথায়, এটা এফ এর মধ্যে আছে, এটা এফ আর টি জি বি ভি এবং সি, এটা এই 7টি অক্ষর প্রেস করবে, স্পেস দিলাম। এটা যাবে কোথায়, এটা যাবে ওয়াই এইচ এন এম জে ইউ,
এই 6টি অক্ষর এ প্রেস করবে, স্পেস দিলাম। এটা যাবে কোথায়? এটা যাবে আই এবং কে, শুধুমাত্র এই 2টি অক্ষর, স্পেস দিলাম। এটা যাবে কোথায়? এটা যাবে ও, এল এবং কমা, এই 3টি অক্ষর, স্পেস দিলাম। এটা যাবে কোথায়? এটা যাবে পি, কলন এবং ফুল স্টপ, স্পেস দিলাম। এভাবে আমরা টাইপিং করব। আমাদের যদি লিখতে লিখতে আমরা ইন্টার, যদি নিচের লাইনে যাইতে চাই আমরা ইন্টার দেব। আমাদের লিখতে লিখতে কোনো কিছু যদি বেশি হয় আমরা ব্যাক স্পেস দিয়ে সেটা আমরা ব্যাক করতে পারি। এবং এই হাতের গুলো যদি বড় হাতের লিখতে চাই এই শিফট প্রেস করে আমরা এগুলো বড় হাতের টাইপ করতে পারি। এবং এই হাতের গুলো যদি বড় হাতের লিখতে চাই এই শিফট চাপে ধরে এগুলা টাইপ করতে পারি। এই 2টা দিয়ে আমরা স্পেস ব্যবহার করব। এই আঙ্গুল এখানে ক্যাপস লকে যাবে, ট্যাবে যাবে, এখানে যাবে, এগুলো কভার করবে, কন্ট্রোল পর্যন্ত এগুলো কভার করবে। তে আমরা শুধুমাত্র এই টাইপিং করার ক্ষেত্রে যে অক্ষরগুলো প্রয়োজন হাত বসায় টাইপিং করতে আমরা শিখলাম। এখন শুধুমাত্র আমাদের কাজ থাকবে যে নিজেকে একজন ভালো টাইপার গড়ে তোলার জন্য প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা করে টাইপ করা। আমরা টাইপ করব, যখন আমরা টাইপ করব তখন আমাদের কম্পিউটারের সামনে একটি বই রাখব এবং আমরা যে অক্ষরগুলো চিনতে পেরেছি, হাত বসাতে শিখেছি, আমাদের হাতটাকে অল্প অল্প করে কন্ট্রোল করব এবং আমরা কিবোর্ডের দিকে দেখব না, কিবোর্ডের দিকে ছাড়াই শুধুমাত্র বইয়ের দিকে দেখে আমরা টাইপ করতে থাকব। এভাবে আমরা যখন হাতে একটু ব্যথা ধরবে তখন আমরা সে মনিটর দিকে দেখে আমরা অক্ষরগুলো কারেকশন করব। তারপরে আরো কিছু পন্থা আছে যে আমরা যে এভাবে চাপ দিতে দিতে কিংবা জে আই জে ইউ কে আই এভাবে আমরা টাইপ করে করে আমরা হাতগুলোকে আগে করে নিতে পারি, অভ্যস্ত করে নিতে পারি। এগুলা 1-2 দিন করলেই হবে। এরপরে আমরা মূলত বই দেখে দেখে টাইপ করা শুরু করব। তাহলে আমরা শিখতে পারবো। এবং আস্তে আস্তে যদি আমরা মনে করি যে আমরা একেবারেই ভালো টাইপিং করব তাহলে কিন্তু পারবো না। যার কারণে আমরা প্রথমত আস্তে আস্তে আমরা টাইপ করব, তারপর আমরা দেখব অবশ্যই আমরা অতি দ্রুত টাইপ করতে পারবো। তো ধন্যবাদ। যদি ভিডিওটির মধ্যে উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।